আসসালামু আলাইকুম। আমি মাশফিয়া মেহেরিন পেজ থেকে নিউ একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ব্লগটা খুবই স্পেশাল এবং অনেক সুন্দর। আমার কাছে তো অনেক ভালো লাগছে এবং আমি এইখানে গিয়ে অনেক মজা পেয়েছি এবং অনেক ভালো লাগছে। আমার তোমাদের কেমন লাগবে আমি জানি না, তবে আমার কাছে অনেক ভালো লেগেছে। আজকে আমি খুব সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম। এই জায়গাটার নাম হচ্ছে ইয়াজাত ক্লাব অ্যান্ড মেরিনা। এটা জেদ্দায় অবস্থিত। এই জায়গাটা অসম্ভব সুন্দর, অসম্ভব কি বলবো। এই জায়গার কথা আমি মুখে বলে প্রকাশ করতে পারতেছি না, আর না বললেই না। কি একটা সুন্দর জায়গা, আমি দেখে আমার এত ভালো লাগছে। প্রত্যেকটা জিনিস এত সুন্দর, এত সুন্দর। আর এই যে পানির মধ্যে তোমরা দেখতে পাচ্ছ না তরি টাইপের কিছু জিনিস, এগুলোকে হচ্ছে গিয়ে প্রমোদ তরি বলা হয়। এই প্রমোদ তরিগুলি সৌদির যে ধনকুপেরা আছে ওনাদের সৌদি ধনকুপরা এইগুলি ইউজ করে। এগুলা হচ্ছে গিয়ে সৌদির ধনকুপদের, এবং এরা এগুলা থেকে হচ্ছে গিয়ে সাগরে যায়, বিভিন্ন মজা টজা করে। এটা হচ্ছে গিয়ে বিলাসবহুল টাইপের জিনিস। আমার দেখেই বিলাসবহুল লাগতেছে, দেখলেই বোঝা যায় যে এই ধনকুপরা এগুলো হচ্ছে নিজের আনন্দের জন্য, খুশির জন্য এগুলো ইউজ করে থাকে। তো তারপরে আমি ঘুরতেছিলাম, ঘুরতে সামনে কিছু লাইটিং, অসম্ভব সুন্দর একটা জিনিস এখানে। কি বলবো, এত সুন্দর ডেকোরেশন। তারপর হচ্ছে গিয়ে এমনি যারা এখানে সাগরে যেতে চায় তারাও এখান থেকে যেতে পারে। তো এটা হচ্ছে গিয়ে টাকা দিয়ে ভাড়া নিয়ে তারপর হচ্ছে গিয়ে তারা যায়। কিন্তু এটা হচ্ছে গিয়ে সকাল থেকে 5টা পর্যন্ত থাকে, বিকাল, তারপরে রাত্রে থাকে না। তো আমরা তো সন্ধ্যার পরে গিয়েছিলাম, এই জন্য আমরা সাগরে যেতে পারিনি। তো আমি ভেবেছি নেক্সট টাইম যখন যাব তখন আমরা সাগরে যাব এই যে প্রমোদ তরি নিয়ে। তো হচ্ছে গিয়ে তারপরে আমি সুন্দর করে ভিডিও নিচ্ছিলাম এবং দেখতেছিলাম এই জিনিসগুলি। আমার এত ভালো লাগছে যে প্রমোদ তরিগুলি অসম্ভব আকর্ষণীয় ছিল। তারপর এখানে একটা রিসর্ট ছিল, রিসর্টটা এত সুন্দর কি বলবো। আর এখানে এই রিসর্টে হচ্ছে গিয়ে ধনকুপরাই থাকে, ধনকুপদের জন্যই এই রিসর্টটা তৈরি করা আর কি। তো এখানে অনেক গার্ড ছিল, অনেক গার্ড দিয়ে হচ্ছে গিয়ে সেফলিভাবে এখানে সবাই যারা থাকে আর কি সবাই সেফ থাকতে পারে। প্রত্যেকটা গেটে গার্ড ছিল। তারপরে আমি ঘুরতে এখানে চলে আসলাম এবং সুন্দর একটা মসজিদ দেখেছি এবং এটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে। এখানে মহিলা পুরুষ উভয় নামাজ পড়তে পারে। এখানে ঘুরতে আসছো, যে কোনো সময় নামাজ পড়তে পারবা, কোনো সমস্যা নাই। এই জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগছে যে মহিলাদের জন্য নামাজের আলাদা ব্যবস্থা ছিল, মহিলাদেরও কোনো নামাজ নিয়ে কোনো টেনশন নেই। তারপরে হচ্ছে গিয়ে আমি একটু মসজিদের মধ্যে ঢুকে দেখেছিলাম, কিন্তু সেটা ভিডিও করা হয় নাই। আমি সুন্দর করে ঘুরে টুরে সব জায়গা দেখে আসছি। তারপর এই জিনিসটা যে এত সুন্দর ছিল, অসাধারণ ছিল। তারপরে আমি ঘুরতে এখানে আসলাম এবং এখানে কতগুলি রেস্টুরেন্ট ছিল, অনেক কিছু ছিল। তারপরে হচ্ছে গিয়ে কফি বার ছিল। অসম্ভব সুন্দর একটা জায়গা। এখানে আসলে মনে হয় যে এখানে যেতে মনে চায় না। যতক্ষণ থাকি অতক্ষণই মনে হয় যেন ভাল লাগতেছে, আরও একটু থেকে যায়, আরেকটু থেকে যায় এরকম মনে হয়। আর এই যে চিল টাইপের ডেকোরেশনটা, ওটা অনেক সুন্দর ছিল। তারপর ক্ষুধা লেগে গেছে, তারপর কিছু খেয়ে নিলাম। হাঁটতে এত খিদা লেগে গেছে কি আর বলবো। তারপর হাওয়াই মিঠাই খেয়েছিলাম। আর হাওয়াই মিঠাই এটা হচ্ছে গিয়ে টাকা দিয়ে পরে সিলেক্ট করতে হয় তুমি কোন শেফের তুমি হাওয়াই মিঠাই নিবা, তারপরে নিজে ওই মেশিনই তৈরি করে তোমাকে দিয়ে দিবে। তো এটা অনেক গর্জিয়াস ছিল, অনেক সুন্দর ছিল।
তারপরে ঘুরতে ঘুরতে এখানে চলে আসলাম। এখানে কিছু আতর পারফিউম ছিল, পারফিউমের স্টল ছিল। তারপর এখানে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট ছিল এবং রেস্টুরেন্টের সামনে অনেক সুন্দর করে ডেকোরেশন করা ছিল, বাচ্চারা খেলতেছিল, সবাই দেখতেছিল, ঘুরতেছিল। অসম্ভব সুন্দর একটা জায়গা, কি আর বলবো। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি সব সময় থাকতে পারি। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।